আমফান, বুলবুল, ফণি, তিতলি, বিজলি, আয়লা, লায়লা, মজনু। না, মজনুটা এখন হয়নি, ওটা ইন ফিউচার হতে পারে। তো বুঝতেই পারছো আজকে আমি কথা বলবো ট্রপিক্যাল সাইক্লোন, ঘূর্ণিঝড় নিয়ে। তোমরা দেখছো শুভ টক্স আর আমি আছি শুভেন্দু। চলো লেটস স্টার্ট। ঘূর্ণিঝড় কেন সৃষ্টি হয় তা আমরা ছোটোবেলায় পড়েছি, তো আরও একবার মনে করিয়ে দিই। চলো স্ক্রিনে দেখে নিই। ধরো এটা একটা সমুদ্র, ঠিক আছে, মানে জলস্তর। ধরো এটা হচ্ছে সূর্য একটা, খুব সুন্দর আমি আঁকতে পারি। তো সূর্য এখানে কিরণ দিচ্ছে, দেখেছো? আমি যদি ভূগোলের ছাত্র হতাম তাহলে অনেক উন্নতি করতে পারতাম। তো সূর্য কিরণ দিচ্ছে, তো সূর্যের কিরণটা যখন সমুদ্রের উপর পড়ছে তখন যে একটা জলীয় বাষ্প তৈরি হচ্ছে, মানে গরম হাওয়া, সেই গরম হাওয়াটা অটোমেটিক্যালি, ধরো এটা একটা বাষ্প, ঠিক আছে, তো এটা অটোমেটিক্যালি উপরের দিকে চলে যাবে, উপরের দিকে চলে যাবে, ঠিক আছে, মানে এটা নিয়মই আর কি, যে হাওয়া যদি গরম হয় তখন এটা উপরের দিকে চলে যায়। তো এই এই হাওয়াটা যখন এখানে চলে যাচ্ছে তখন অটোমেটিক্যালি তাহলে কী হবে, প্রকৃতি চাইবে, বায়ু চাইবে এই যে জায়গাটা ভ্যাকেন্ট হচ্ছে, তো এদিক থেকে এইভাবে ঠান্ডা হাওয়া এই জায়গাটা ভরাট করার জন্য আসবে। এই ভরাট করার জন্য যখনই এলো তখন যে উপরে যে হাওয়াটা গেল, ঠিক আছে, উপরে যে জলীয়বাষ্পের জমল, সেখান থেকেই কিন্তু বেসিক্যালি এই ঘূর্ণিঝড়ের সৃষ্টিটা হয়। তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্ডিয়ার মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের একটা ওয়েবসাইট। সো এখানে এই মুহূর্তের কারেন্ট সিচুয়েশন, মানে জলীয় বাষ্পগুলো জমাট বেঁধে মেঘগুলোর মুভমেন্ট কোন দিকে হচ্ছে, সেই সিচুয়েশনটা তুমি দেখতে পাচ্ছ। এই হলো সেই পৃথিবী যেখানে আমরা বসবাস করি, আর এই হচ্ছে সেই অ্যাকচুয়াল জায়গা যেখানে আমরা অ্যাকচুয়ালি থাকি, ওয়েস্ট বেঙ্গল। সো ঘূর্ণিঝড়ের নামকরণের সিস্টেমটা 1953 সাল থেকে শুরু হয়। তার আগে নির্দিষ্ট কোনো নিয়মকানুন ছিল না, যে কোনো একটা নাম দেওয়া হতো। আমেরিকাতে ন্যাশনাল হ্যারিকেন সেন্টার বলে একটা প্রতিষ্ঠান আছে, যেখান থেকে নামকরণের প্রথাটা চালু হয়। ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন হচ্ছে একটা আন্তর্জাতিক সংস্থা, যার আন্ডারে সমস্ত রিজিওনাল মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টগুলো কাজ করে এবং টোটাল জিনিসটা কিনা কন্ট্রোল হয় WMO থেকে। সো এখান থেকে যে নামকরণটা 1953 সালে শুরু হয়। তো বেসিক্যালি সেখানে একটা নিয়ম ছিল এরকম টাইপের, যে কিউ, ধরো অ্যালফাবেটের ওয়ার্ড A থেকে Z অবধি, সেখানে QUXYZ এই ওয়ার্ডগুলো তার দিয়ে নাম স্টার্ট হওয়া যাবে না, এবং প্রতিটা নাম মেয়েদের নাম দিয়ে স্টার্ট হতো। তো সেই নিয়ে মেয়েদের নাম দিয়ে স্টার্ট হতো, সেটা নিয়ে অনেক সমস্যা হয়েছিল এই জন্য, যে যেহেতু এটা একটা ঘূর্ণিঝড়, ক্ষতি হয়, বিধ্বংসী জিনিস, তো সেখানে কেন মেয়েদের নাম দিয়েই হবে জিনিসটা। পরে 1979 সাল থেকে নতুন নিয়মে WMO চালু করে নামকরণের পথ। 1979 পর থেকে ছেলে এবং মেয়ে উভয়ের নামই দেওয়া হয়, একটা ছেলে একটা মেয়ে, এইভাবে আর কি লিস্ট তৈরি হয়। এবং সেখানে A থেকে W নাম দেওয়া হতো, তার মধ্যে Q and U এটাকে রাখা হতো না। 6টা লিস্ট, প্রতিটা লিস্টে 21টা করে নাম থাকতো, 6 বছর ধরে ওটা চলতো, মানে 1 বছরের জন্য একটা লিস্ট, 2 বছর, মানে এইভাবে 6 বছর চলতো। 6 বছর পরে চাইলে ওই নামগুলো আবার রিপিট করা যেতে পারতো। এখানে যদি কোনো ঘূর্ণিঝড় তৈরি হতো, মানে এই ডান দিকটা বলো, এই দিকটা বলো, তখন এটার নাম হতো কিন্তু হ্যারিকেন, ঠিক আছে। আবার যখন এটাই আমাদের ইন্ডিয়ার এইখানে চলে আসতো, ধরো এইখানে ধরো ইন্ডিয়ার এই ধরো এই সিঙ্গাপুরে এই সাইডটা থেকে, এই পোর্শন থাইল্যান্ডের নিচ থেকে শুরু করে পুরো একদম এই সোমালিয়ার উপর অবধি এই যে অঞ্চলটা, এই জায়গাটা যদি কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় তো সেটার নাম, মানে সেটাকে সাইক্লোন হিসাবে ডিটেক্ট করা হয়। আবার ঠিক যখন এটা যখন জাপানের সাইডে করা হচ্ছে, জাপানের সাইডে কোনো যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তখন সেটা তার নাম হয়ে যায় টাইফুন। আবার যখন এটা যদি অস্ট্রেলিয়ার কাছে এখানে চলে আসে, এই ধরো কোরাল সি এই জায়গাটা, তখন এর নাম হয় উইলি, ঠিক আছে। তো একই জিনিস নানা জায়গায় নানা রকমভাবে এটাকে ডিটেক্ট করা হয়। 1979 সাল থেকে যে নিয়মটা চালু হয়েছে, 63 কিলোমিটার পার আওয়ার এরকম বা তার থেকে বেশি গতিবেগ সম্পন্ন যদি কোনো ঝড় হয়, তো এই হিসাবে এটা ডিক্লেয়ার হবে। জাপানের এই অংশটা তোমার কিন্তু জাপান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট জায়গাটা কোনো কিছু ঘূর্ণিঝড় হলে তোমার নামটা দেয়। ঠিক তার নিচে ধরো ফিলিপিন্সের এখানে তোমার পাগাসা বলে একটা ওদের অর্গানাইজেশন আছে, পাগাসা এই জায়গাটার নাম দেয়, এই জায়গাটা কোনো যদি ঘূর্ণিঝড় হয়। আবার এখানে পাপুয়া নিউ গিনির জন্য একটা মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে, অস্ট্রেলিয়ার জন্য একটা নিউ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে। ঠিক এইভাবে ধরো এই জায়গাটা, এই পোর্শনটা, এই মাদাগাস্কার, ধরো এই সিঙ্গাপুর, মালয়েশিয়া এই যে অংশটা, এই জায়গাটা যদি কোনো ঘূর্ণিঝড় হয়, এখানে তোমার নাম দেয় হচ্ছে মরিশাস, ঠিক আছে। আবার এই জায়গাটা ধরো মাদাগাস্কার, এই পোর্শনটা, এই আফ্রিকার এই সাইডটা, তো এখানে মাদাগাস্কারের দায়িত্ব মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টটা। সো জায়গাগুলো ভাগ করে দেওয়া হয়েছে এবং তারাই ওই জায়গাগুলো দেখ। 2004 সালে একটা লিস্ট তৈরি করা হয়েছিল নামকরণের জন্য, সেই লিস্টে আমি তোমাকে দেখাচ্ছি। বাংলাদেশ, ইন্ডিয়া, মালদ্বীপ, মায়ানমার, ওমান, পাকিস্তান, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, সেই কটা দেশ মিলে নামকরণগুলো করা হতো। মিলে 8টা নামের একটা লিস্ট বানাতো, সেই লিস্ট অনুযায়ী তৈরি হতো। সাপোজ ধরো এখানে ধরা হলো কি, ধরো বাংলাদেশে একটা লিস্ট বানিয়েছে, যেটা কিনা অনিল আছে, অগ্নি আছে, নিশা আছে, গিরি আছে, হেলেন, চাপালা, ওচকি, ফানি, ঠিক আছে। এই একটা লিস্ট বানিয়েছে, এইভাবে 8টা দেশ 8টা লিস্ট বানিয়েছে। এবারে ধরো নামকরণটা কেমনভাবে হবে, নামকরণটা হবে এইভাবে। লিস্ট 1 ধরা হবে, লিস্ট 1-এর অনিল ফার্স্টে আসবে, তারপর অগ্নি আসবে, তারপর হিবালু আসবে, পায়ার আসবে, বাজ আসবে, ফানুস আসবে, মালা আসবে, মুক্তা আসবে। এইভাবে লিস্ট 1 শেষ হয়ে গেলে লিস্ট 2, লিস্ট 3, লিস্ট 4, এইভাবে লিস্ট 8। তো আমাদের লিস্ট 8-এ যেটা, মানে আমাদের রিসেন্টলি যেটা ওয়েস্ট বেঙ্গল যেটা হলো আমফান ছিল এই পুরানো এই লিস্টের লাস্ট নেম। তারপরে একটা নতুন লিস্ট ক্রিয়েট করা হয়েছে, নতুন লিস্ট যেটা কিনা রিসেন্টলি মে মাসে লঞ্চ করা হয়েছে, এবং এখন 8টা দেশ না, এখন আরও 5টা যোগ করে টোটাল 13টা দেশ মিলে নামকরণ করা হবে। যেমন সৌদি আরব, ইয়েমেন, ওমান,
মানে এই আরও কয়েকটা দেশ এখানে যুক্ত হয়ে যায়, সাথে আগে কিন্তু এই পোর্শনটা ছিল না। সো এখন যে নতুন যে লিস্ট সেই অনুযায়ী দেখো প্রতিটা দেশ 13টা নামের লিস্ট দিচ্ছে এবং 13টা দেশ, তো 169টা নাম টোটাল পাওয়া গেছে। তো সাপোজ ধরো ওই মহারাষ্ট্রে যে ঘূর্ণিঝড়টা হলো রিসেন্টলি, সেখানে নাম দেওয়া হচ্ছে নিসর্গ, নিসর্গ হয়ে গেছে। সো এরপরে যে ঘূর্ণিঝড়টা যে কোনো জায়গায় সৃষ্টি হবে ওই রিজনের মধ্যে, ওই এলাকার মধ্যে, তো তার নাম দেবে গতি, নিভার, মালদ্বীপসের, এইভাবে আর কি। এবার লিস্ট 1 শেষ হবে লিস্ট 2, তারপর লিস্ট 13-এর লাস্ট এই যে সামা। তো এইভাবে আর কি এতগুলো নাম দেওয়া হয়েছে। তো আমি এবারে যা তোমাদের দেখাবো যে কী সিস্টেমে মানে এই যে নামগুলো যে দেওয়া হচ্ছে, তো একটা তার তো একটা নিয়ম থাকবে। তো ডাব্লিউএমও যে নিয়মটা আর কি সেট করে দিয়েছে, তো সেই সেট করা নিয়মে তোমার দেখাচ্ছি কী কী নিয়ম আছে সেখানে। তো নিয়ম যেটা দেওয়া যায়, 1 নম্বর, দ্য প্রোপোজ নেম শুড বি নিউট্রাল টু এ পলিটিক্স অ্যান্ড পলিটিক্যাল ফিগার্স, রিলিজিয়াস বিলিভস অ্যান্ড কালচার অ্যান্ড জেন্ডার। তো এমন একটা নাম বানাতে হবে তোমাকে যেটা কিনা কোনো পলিটিক্যাল ফিগার, কোনো ধর্মীয় বা কোনো সাংস্কৃতিক বা কোনো বর্ণ কারোর এগেনস্টে না চলে যায়, ঠিক আছে, সেটা নিউট্রাল থাকতে হবেই। সেকেন্ড যে কন্ডিশন, এটা হচ্ছে নেম শুড বি চুজেন ইন সাচ এ ওয়ে দ্যাট ইট ডাজ নট হার্ট টু সেন্টিমেন্টস অফ এনি গ্রুপ পপুলেশন। মানে পৃথিবীতে ধরো অনেক রকম জাতি, বর্ণ, অনেক রকম গোষ্ঠী আছে, তো সেখানে এমন কোনো নাম তুমি সেট করা যাবে না যে নামের কোনো গোষ্ঠীতে কোনো বাজে কোনো বিরূপ ফল দেয় এবং এটা অ্যাটাক করা হয়, এরকম কোনো নাম দেওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে ইট শুড নট বি রুড অ্যান্ড ক্রুয়েল ইন নেচার। মানে এমন কোনো নাম দেওয়া যাবে না যেটা কিনা নেচারের জন্য খারাপ, প্রকৃতির বিপক্ষে এমন কোনো শব্দ যেটা কিনা সেরকম নাম দেওয়া যাবে না। নাম্বার 4, ইট শুড বি শর্ট, ইজি অ্যান্ড প্রনাউন্স অ্যান্ড শুড নট অফেন্সিভ টু এনি ডাব্লিউএমও মেম্বার। মানে ডাব্লিউএমও যেহেতু এটাকে দেখছে নামগুলো, তো সেখানে এমন মানে প্রথমত নামটা শর্ট হতে হবে, ছোটো হতে হবে এবং যাতে উচ্চারণ করতে সুবিধা হয়, এবং এমন কোনো নাম হবে না যেটা ডাব্লিউএমওর যে কোনো মেম্বারের সেটা যেন কোনো মানে পার্সোনালি কোনো কিছু সমস্যা না হয় সেই নামের সাথে। 5 হচ্ছে দ্য ম্যাক্সিমাম লেন্থ অফ দি নেম উইল বি 8 লেটার্স, ম্যাক্সিমাম 8 লেটার্সের হতে পারে। সো দিস ইজ দ্য কন্ডিশন 5। 6 হচ্ছে দ্য প্রোপোজ নেম শুড বি প্রোভাইডেড অ্যালং উইথ ইটস প্রোনাউন্সিয়েশন অ্যান্ড ভয়েস ওভার। অনেক সময় হয় কি যে আমাদের ধরো সাপোজ যারা রিসেন্টলি আমফান, কেউ বলছে আমফান, কেউ বলছে উমপুন, তো অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশনটা ওরা দেখতে চায় যে শুধু ওয়ার্ড লেখা থাকলে হবে না, অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন, কারণ সেই প্রোনাউন্সিয়েশনটাই তোমার গ্লোবালি সেটাকেই আর কি প্রোনাউন্স করা হবে। 7, দ্য প্যানেল রিজার্ভ দি রাইট টু রিজেক্ট এনি নেম ইফ এনি অফ দি ক্রাইটেরিয়া অ্যাবভ ইজ নট স্যাটিসফাইড। অনেক সময় দেখো তোমার এই কোনো একটা কান্ট্রি একটা নাম প্রপোজ করার পরে সেই নামটা চেক করা হবে, ঠিক আছে, স্ক্রুটিনি করা হবে। সেই নামটা যদি কোনো কিছু পলিসি ভায়োলেশন করে, যদি কোনো রিলিজিয়াস হোক হোয়াট এভার, যে কন্ডিশন যদি ভায়োলেশন করে, তখন সেই নামটাকে রিজেক্ট করবে, তখন সেই নতুন একটা নাম আবার সেই দেশ থেকে পাঠাতে হবে। Number 8 হচ্ছে the finalist name may also be reviewed during the course of time and implementation with the approval of the panel. It is an annual session. In case of any reasonable objection is raised by WMO member both inside and outside region. মানে এমন কোনো নাম ধরো কোনো একটা কিছু নাম প্রপোজ করা হয়েছে কোনো একটা মানে দেশের থেকে, তো সেটা কিনা ওদের একটা অ্যানুয়াল সেশন হয়, ঠিক আছে, তো সেই সেশনে ওদের একটা মিটিং হয়, সমস্ত রিজিওনালের মেম্বার থাকে। তো সেখানে কোনো রিজিওনাল মেম্বার বা কোনো পার্সনের থেকে যদি মেম্বারের থেকে যদি কোনো অবজেকশন আসে যেই নামটার সাথে প্রবলেম আছে পার্টিকুলার কিছু, তখন সেক্ষেত্রে নামটা তারা রিজেক্ট করতে পারে। এবং আর 9 নম্বর হচ্ছে দ্য নেম অফ দি ট্রপিক্যাল সাইক্লোনস ওভার দি নর্থ ইন্ডিয়ান ওশেন উইল নট বি রিপিটেড ওয়ান্স ইউজড, ইট উইল সিজ। ইন্ডিয়ান ওশেনের ক্ষেত্রে যে নামগুলো একবার ইউজ করা হয়ে যাবে, ধরো আমফান, লায়লা, তারপরে ধরো আয়লা, এই নামগুলো কিন্তু ইউজ করা যাবে না। আর একটা নিয়ম সবার জন্য কমন, সেটা হচ্ছে কোনো ঝড়ের ইম্প্যাক্ট যদি অত্যন্ত ক্ষতিকারক হয়, অনেক বেশি ইম্প্যাক্টেড হয়, তখন সেই নামটা একেবারেই রিটায়ার্ড করে দেবে ডাব্লিউএমও। সেই নামটা কোনো জায়গাতে ইউজ করতে কেউ পারবে না। আর একটা জিনিস বলে রাখি যে ঘূর্ণিঝড় সাধারণত এই ধরো বর্ষা মানে গরমকাল, মানে যেখানে অত্যন্ত গরম বেশি, সেই সব এলাকাতেই ম্যাক্সিমাম ঘূর্ণিঝড়গুলোর আর কি উৎপত্তি। তো সেই অনুযায়ী এই যে পোর্শনটা নিচের দিকে যে পোর্শন দেখতে পাচ্ছি, এখানে সেইভাবে ঘূর্ণিঝড় এই পোর্শনগুলোতে কিন্তু হয় না, কারণ এই জায়গাগুলো যেহেতু সূর্যের রেখা সরাসরি পড়ে না, তাই এই জায়গাগুলো অতটা এফেক্টেড হয় না। ঘূর্ণিঝড়ের নামকরণ এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছো কী প্রসেসের নামকরণটা হয়, কী কন্ডিশন থাকে। খুবই ইজি একটা প্রসেস। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর কোনো বক্তব্য থাকলে বা কেমন হয়ে জানাতে চাইলে তাহলে একটা কমেন্টে জানিও, আর চ্যানেলটা পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ আমি চাই না আমার কোনো ভিডিও তুমি মিস করো, কারণ আমি এরকম ভিডিও অনেক বানাতে থাকবো। সো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই।